হ্যালো বন্ধুরা, বাংলা ফিউশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। হঠাৎ করে তোমার মোবাইলের সাউন্ড বন্ধ হয়ে গেছে কিংবা অফ হয়ে গেছে, তাহলে এই সমস্যা কিভাবে সমাধান করবে? তবে আমি ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এইরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা প্রথমে চলে যাব সেটিংস অপশনে। প্রত্যেকটি মোবাইলই সেটিংস নামে একটি অপশন থাকে। আমরা সেটিংসে চলে যাচ্ছি। উপরে দেখতে পাচ্ছ সেটিংস, আমি সেটিংস ওপেন করছি। ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের খুঁজে বের করতে হবে অ্যাক্সেসবিলিটি নামে একটি অপশন রয়েছে। অ্যাক্সেসবিলিটি যদি সেখানে না থাকে তাহলে উপরে সার্চ আইকন রয়েছে, সার্চ আইকনে সার্চ করতে হবে অ্যাক্সেসবিলিটি লিখে। আমি সার্চ করছি। অ্যাক্সেসবিলিটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অনেকগুলো অপশনই চলে এসেছে। তোমরা 2 নম্বরে যে অপশনটি রয়েছে তার উপর একটি ক্লিক করবে। 2 নম্বর অপশনের উপর একটি ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে নিচের দিকে স্ক্রল করবে। দেখতে পারবে এখানে লেখা রয়েছে অডিও অ্যাডজাস্টমেন্ট নামে একটি অপশন রয়েছে। এই যে অডিও অ্যাডজাস্টমেন্ট নামে একটি অপশন রয়েছে, তার উপর একটি ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা ভিতরে প্রবেশ করে গেছো। এখন তোমরা লেখা দেখতে পাচ্ছ যে মনো অডিও নামে একটি অপশন রয়েছে। আমার কিন্তু দেখতে পাচ্ছ এই যে এনেবল বাটনটা সেটা কিন্তু বন্ধ রয়েছে। তোমাদের যদি এই অপশনটা অন থাকে তাহলে অফ করে দেবে। আর নিচে দেখতে পাচ্ছ অডিও ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। এটা মূলত মোবাইলের যে সাউন্ড কোয়ালিটি সেটা ডানে অথবা বামে দিয়ে তোমাদের সাউন্ড কি পরিমাণ রাখতে চাও সেটা নির্ধারণ করে। আমি মিডিয়ামে রাখেছি, বেশিও না কমও না, তাই মাঝখানে রেখে দিয়েছি। এভাবে তোমরা তোমাদের মোবাইলে সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে গেলে সমাধান করতে পারবে। এরকম আরো তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।